এখানে এলইডি কানেক্ট করার জন্য এক্সট্রা করে এখানে লাইন দেওয়া হয়েছে, আর এখানে স্পিকার, দুটো স্পিকার এখানে কানেক্ট করা যাবে, ঠিক আছে। এখানে পাশাপাশি ক্যাপাসিটার দেওয়া রয়েছে, দুটো স্পিকার কানেক্ট করা যাবে। আপনি যদি এটা ব্লুটুথ চালাতে চান সেখানে ব্লুটুথের জন্য কানেকশান দেওয়া রয়েছে। এই যে এটা হচ্ছে ব্লুটুথ কানেকশানের জন্য লাইন, ব্লুটুথ আইসি এটা। এখানে ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে, এখানে কানেক্ট করতে পারবেন গ্রাউন্ড, ভিসিসি, মাইক, এখানে কানেক্ট হয়ে যাবে। আর এখানে ডাইরেক্ট আমরা এই স্পিকারটি চালিয়ে দেখাবো। এই স্পিকারটি এখানে, এটা হচ্ছে আমাদের ব্যাটারি, এই ব্যাটারি দিয়ে এই স্পিকার, এখানে কানেক্টর দেওয়া রয়েছে। এখানে কানেক্টর দেওয়া রয়েছে, এখানে কানেক্টর লাগিয়ে দিচ্ছে। এটা অন অফ সুইচ, অন করলাম চালু হয়ে গেল, অফ করলাম অফ হয়ে গেল। আমরা স্পিকার লাইনটা দিয়ে দিই এখান থেকে, এটা হচ্ছে স্পিকারের লাইন। ফোর ওমস 30 ওয়াট ইনটেক্সের সাব অফার, স্পিকার নেই, সাব অফার চালাচ্ছি, ঠিক আছে। এখান থেকে অন করলাম, এই দেখুন অন হয়ে গেল। এই যে ব্যাটারি, দেখুন এটা সাব অফার, ভলিউম বাড়ছে, সব কমিয়ে দিলাম, টেবিল বাড়ালাম। এটা বেস ভলিউম, এটা টিউবওয়েল, সব কমিয়ে দিচ্ছি। টিউবওয়েল, বেস, ভলিউম।